नमः। সত্যের খোঁজে আমরা খবরের মাঝে সর্বদা সত্যের খোঁজে আমরা খবরের মাঝে
সর্বদা সত্যের খোঁজে আমরা খবরের মাঝে আমি খবরের সাথে চলতে চাই যাই খবর খোঁজার ঠিকানায় কণ্ঠ আমার জানে খবরের স্পন্দন বিদ্রোহী সমচেতনায় বল কলকাতা বল কলকাতা মিছিলের মুখে আমি হয়ে প্রতিবাদের ভাষা বেপরোয়ারণ উদ্যানে আজ সংবাদের কলরবে মেশা আছি মিছিলের মুখে আমি হয়ে প্রতিবাদের ভাষা বেপরোয়ারণ উদ্যানে আজ সংবাদের কলরবে মেশা বল কলকাতা এবার হলের লাইটটা জ্বালিয়ে দিতে পারেন একটু একটু হাততালি হোক। এক অপূর্ব নিদর্শনের সাক্ষী হয়ে থাকলাম আমরা আজকে স্যান্ড আর্টিস্ট অভিজিৎ ঘোষের এই শিল্প নিদর্শনের মধ্য দিয়ে। জোরে একটা হাততালি হোক অভিজিৎ স্যারের জন্য। হলের লাইটটা একটু বলে দেবেন। হ্যাঁ ঠিক আছে, এবার আমরা ডেকে নিচ্ছি আমাদের সঙ্গীত শিল্পী সোহিনী সোহা। সঙ্গীত শিল্পী সোহিনী সোহা, আপনি কি এসেছেন? সঙ্গীত পরিবেশন করতে আসছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী সোহিনী সোহা। আমরা এতক্ষণ ধরে চলছিল আমাদের বিভিন্ন রকম অ্যাওয়ার্ড দেওয়ার অনুষ্ঠান, এবার আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি আমাদের সঙ্গীত অনুষ্ঠানের দিকে। আমাদের মধ্যে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী রূপঙ্কর বাগচি। এখন সঙ্গীত পরিবেশন করবেন সোহিনী সোহা। সোহিনী সোহা, আমরা শুনব ওনার গান। এবং আজ আমাদের এই প্ল্যাটফর্মে সোহিনী সোহা হ্যালো, নমস্কার। সময় অত্যন্ত কম, আমি প্রথমেই বল কলকাতা গ্রুপকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। সময় আমাদের হাতে অত্যন্ত কম, রূপঙ্কর বাবু এসে গেছেন, আমি বেশি সময় নেব না, একখানি গান আপনাদের শোনাচ্ছি। যদিও সাংস্কৃতিক সন্ধ্যায় আমি রবি ঠাকুরকে স্মরণ করে না করে শুরু করি না, কিন্তু এখন যে পরিবেশ রয়েছে সেখানে রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু করলে হয়তো পরবর্তী গানে যেতে হবে। তো আমি একটি মাটির গান, অত্যন্ত জনপ্রিয় একটি ফোক, বাংলা ফোক, সেটি আপনাদের শোনাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা শুনে নিই আগে গানটা, তারপর ওনার ব্যাপারে আমি কিছু বলবো।
হ্যালো এটা এটা একটাই হ্যালো হ্যালো আরে মেদিনীপুরের আয়না চিরু বাঁকুড়ার হয়ে ফিদা যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকাশি থা জানা আছে নিশ্চয়ই গানটা সকলে পিছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহা পিছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহা দিনে দিনে বাড়ছে তোমার চুলের বাহার যদিও আজকে আমি আমার চুলে কোনো বাহার করতে পারিনি ওয়ান টু থ্রি কালো জলে কুছলা তলে ডুবলো সনাতন কালো জলে কুছলা তলে ডুবলো সনাতন আই সারানা কাল সারানা পাইছে দর্শন নদীর ধারে চাষে বধু মিছাই করুয়ার নদীর ধারে চাষে বধু মিছাই করুয়ার ঝিরি ঝিরি বকালো দিয়ে বইছে বারোমার নদীর ধারে চাষে বধু মিছাই করুয়ার ঝিরি ঝিরি বকালো দিয়ে বইছে বারোমার বইছে বারো মাস দিয়ে বইছে বারোমার বইছে বারো মাস দিয়ে বইছে বারোমার সো মাচ মনিটারটা খুব কম পাচ্ছি
আমি জানি না ভুল ত্রুটি হলে ক্ষমা করবে। আমি আর বেশি সময় নষ্ট করব না। হ্যালো হ্যালো, দারুণ পারফরম্যান্স, একটা হাততালি হয়ে যাক জোরে। থ্যাংক ইউ সো মাচ। আমি সৈনীকে আসন গ্রহণ করতে বলছি। সৈনী আমাদের এক সেকেন্ড, সৈনী সোয়া বেস্ট অ্যাওয়ার্ড আজকে পাচ্ছেন উনি। রূপঙ্কর দার হাত দিয়ে আমাদের অ্যাওয়ার্ডটা ওনাকে দেওয়া হবে। বেস্ট নিউ ভয়েস ভয়েস অফ দ্য ইয়ার অফ ডিজিটাল প্ল্যাটফর্ম। এর কারণটা হচ্ছে আজকে ডিজিটাল মিডিয়া এতটাই এগিয়ে গেছে, আমরাও ডিজিটাল মিডিয়া, এবং ডিজিটাল মিডিয়ার মাধ্যমে অনেকেই ফেসবুক বা ইউটিউবে নানা রকম গান গেয়ে ভাইরালও হচ্ছেন এবং গান অনেকেরই অনেক ভালো পারফরমেন্স করছেন। কিন্তু সেটার ব্যাপার হচ্ছে ওনার সবথেকে বড় কথা যেটা, উনি নিজের গান, নিজের লেখা গান উনি কিন্তু প্রচুর লক্ষ লক্ষ ভিউয়ার্স হয়েছে। আমি একটু এ করবো যে বলবো, সৈনী সোহা, সৈনী সোহা নামে যে ইউটিউব চ্যানেলটি আছে আর ফেসবুক পেজটি আছে, একটু লাইক বা সাবস্ক্রাইব করে একটু দেখুন, ভালো লাগবে আশা করি। আর আমি দেখে নিচ্ছি আমাদের ছোট্ট নৃত্যশিল্পী আরাধিতা ব্যানার্জিকে, একটি নাচ নৃত্য পরিবেশন করবে।
বাঁধিছে ভুবনে। অসাধারণ একটা জোরে হাতালি। আনন্দ ধারা বহিছে ভুবনে। আরে এরপর আমরা একটু স্বাদ বদল করে নেব। সঙ্গীত পরিবেশন করতে আসছে দ্য ভেরি মেলোডিয়াস ভেরি ট্যালেন্টেড পিঙ্কি ঘোষ। উইথ ইউর হ্যান্ডস টুগেদার, উইথ ইউর ক্ল্যাপস টুগেদার, পিঙ্কি ঘোষের জন্য একটা জোরে হাততালি। বঙ্গগৌরব সম্মান 2022, পরিচালনায় বলো কলকাতা পরিবার। আর কিছু মুহূর্তের অপেক্ষা, আর তারপর আমাদের এই মঞ্চে আমরা গভীরে যেতে চাইব একটু একটু করে, কারণ আমাদের মঞ্চে উপস্থিত হবে রূপঙ্কর বাগচি। এখন সঙ্গীত পরিবেশন করছে ফর দ্য ফার্স্ট টাইম ইন দ্য স্টেজ পিঙ্কি ঘোষ। আজ শুভ দিনে সবারে জানাই সাদর সম্ভাষণ, সবার মিলনে পূর্ণ তীর্থ হলো এই অঙ্গন। আজি চারিধার হরষিত, আজি সবার হৃদয় এরই মাঝে হোক আগামী দিনের পাথেয় সঞ্চয়ন। সবারে জানাই সাদর সম্ভাষণ। হ্যালো চেক, হ্যালো। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণীর সুর, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মূল। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাস করি বাংলায় হাহাকার, আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ স্লোগান ক্ষিপ্ত তীর ধনু, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মূল। আহা হা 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 হা।